আফসোস, এই ভিডিওটি স্কিপ করে আপনি 2 বিলিয়ন অর্থাৎ 200 কোটি নেকি থেকে হাত ধুয়ে বসবেন। এত বড় সুযোগ আপনার সামনে রয়েছে। মাত্র 10 সেকেন্ডে এই দোয়াটি পড়ে আপনি 200 কোটি নেকি লাভ করতে পারেন। আর এটা আমি বলছি না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন। আপনি কত ভাগ্যবান যে এই ভিডিওটি আপনার সামনে এসেছে। আমার সাথে বলুন, আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন এই দোয়াটি পড়বে, পৃথিবীর প্রত্যেক মুমিন নর নারীর বিপরীতে তার জন্য একটি করে নেকি লেখা হবে।